চলুন এখন শুরু করি একটা ক্যাপসিকামের রেসিপি, যেটা হচ্ছে আচারি স্টাফড ক্যাপসিকাম। এই রেসিপি তৈরি করতে কি কি লাগছে জেনে নিন। ক্যাপসিকাম, বুটের ডাল সিদ্ধ, মসুর ডাল সিদ্ধ, মটরশুঁটি সিদ্ধ, কুচি, লাল মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন, লবণ, আদা বাটা, রসুন বাটা, তেল। চলুন শুরু করে দিই। তেল নেব, পেঁয়াজের সাথেই আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব আর মরিচ গুঁড়ো, এবং আমি পাঁচফোড়নটাও দিয়ে দেবো। একসাথে আমি কষিয়ে নেব। লবণ, দু মিনিট আমি কষাবো। আমরা এখন বুটের ডাল, মসুর ডাল, মটরশুঁটি, সামান্য পানি দেব। 4 মিনিট রান্না করব। এখন আমরা এতে মেশাবো আমের ঝুরি আচার। মিশিয়ে আমরা এর ভেতর দিয়ে দিব। খুবই অন্যরকম একটা জিনিস। আমরা জাস্ট অল্প একটু এটার উপরে তেল দিয়ে দিব। এটা আমরা 5-10 মিনিট রান্না করব, গ্রিল করব আর কি, গ্রিল মোডে দেব। অনেক গরম, এভাবে আমি তুলে দিচ্ছি। আমি আগেই বলেছি আমরা অনেক ধরনের স্টাফ খেয়ে থাকি। এটার ভেতরে আমরা চিকেন দেই, ফিশ দেই বা ভেজিটেবল দেই। এরকম করে নিশ্চয়ই কখনো খাই না। যদি না খেয়ে থাকি এখন থেকে খাবো, দেখবেন খুবই মজা, খুবই মজা এবং একটু ভিন্নধর্মী একটি ডিশ। তো তৈরি হয়ে গেল আপনাদের জন্য স্টাফড আচারি ক্যাপসিকাম। আচারি স্টাফ ক্যাপসিকাম। এই রেসিপি তৈরি করতে কি কি লাগছে জেনে নিন। ক্যাপসিকাম, বুটের ডাল সিদ্ধ, মসুর ডাল সিদ্ধ, মটরশুঁটি সিদ্ধ, কুচি, লাল মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন, লবণ, আদা বাটা, রসুন বাটা, তেল। চলুন শুরু করে দিই। তেল নেব, পেঁয়াজের সাথেই আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব আর মরিচ গুঁড়ো, পাঁচফোড়নটাও দিয়ে দেবো। একসাথে আমি কষিয়ে নেব। আমরা এখন বুটের ডাল, মসুর ডাল, মটরশুঁটি, সামান্য পানি দেব। 4 মিনিট রান্না করব। এখন আমরা এতে মেশাবো আমের ঝুরি আচার। মিশিয়ে আমরা এর ভেতর দিয়ে দিব। আমরা জাস্ট অল্প একটু এটার উপরে তেল দিয়ে দিব। এটা আমরা 5-10 মিনিট রান্না করব। অনেক গরম, এভাবে আমি তুলে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আপনাদের জন্য স্টাফড আচারি ক্যাপসিকাম।